আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে একটি ডিজিটাল ক্লাব মিটারের সাহায্যে কম্বাইন রিলে বা যে কোনো রিলে মিটারের সিলেক্টর নবটি আমরা কন্টিনিউটি মোডে রাখবো। রাখার পর ক্লাব মিটারে যে দুটি কেবল থাকে ওই কেবলটির সাহায্যে আমরা পরিমাপ করব। কম্বাইন রিলেটি রয়েছে, ওই কম্বাইন রিলের দুই প্রান্তে দুইটা পিন বা ছিদ্র রয়েছে, ওইখানে আমরা ধরে দেখব এটা কন্টিনিউটি ঠিক আছে কিনা। ইতিমধ্যে দেখতে পারলাম যে কম্বাইন রিলের যে রিলে প্রান্তটি রয়েছে ওইটা ঠিক রয়েছে। এবার আমরা ওভারলোডটি পরিমাপ করব। সেম একইভাবে উপরে পিনটির ভিতরে আমরা একটি ডিজিটাল ক্লাব মিটারের ওয়্যার ঢুকিয়ে দিব, আবার অপর প্রান্তে যে ওভারলোডের শেষ প্রান্ত এখানে আমরা ওয়্যার ধরে দেখব কন্টিনিউটি ঠিক রয়েছে কিনা। আমরা এটাও পরিমাপ করতে পারলাম যে ওভারলোডটিও ঠিক রয়েছে। যদি কোনো ওভারলোড নষ্ট থাকে তাহলে এখানে কন্টিনিউটি কোনো শো করবে না। সেম রিলের ক্ষেত্রেও একই অবস্থা, যদি কোনো কন্টিনিউটি শো না করে তাহলে বুঝে নেবেন ওই রিলেটি নষ্ট। ভিডিওটি কেমন লাগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে সবার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখুন, যাতে এরকম ভিডিও সবার আগে পেয়ে যান। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।